চিনসুম্যান অ্যান্ড ব্লেজ 1000 ইয়ার ব্লাড ওয়ার এই অক্টোবরে রিলিজ হতে যাচ্ছে। কোনটা বেশি পপুলার হবে তা নিয়েই আজকে কথা বলবো। চিনসুম্যান কারেন্টলি হাইপ টপে আছে। সো মেইনলি এটা একটা এনিমি যেখানে এমসিটা অন্য 8-10টা এনিমের মতো না। তার কোনো প্রাইম গোল নেই যে ওয়ার্ল্ড বাঁচানো বা কোনো মিশন কমপ্লিট করা এটসেট্রা। যেখানে আমাদের এমসি একটা ডেভিলের সাথে কন্ট্যাক্ট করে যার নাম পুচিটা। এরপর থেকে মূলত কাহিনী শুরু। এটা মাপ্পা স্টুডিওর একটা এনিমি হতে চলেছে। আর তোমরা তো জানোই মাপ্পার ভিজুয়ালাইজেশন কতটা জোস হয়। আর এটা মাঙ্গায় 39টা চ্যাপ্টার নিয়ে বানানো হয়েছে, যার মোট 12টা এপিসোড নিয়ে 11ই অক্টোবর রিলিজ হবে। ব্লেজ 1000 ইয়ার ব্লাড ওয়ার দ্য এনিমে অফ বিগ 3 একটা বিগ অ্যান্ড টপ ক্লাস এনিমে। রিটার্নের টাইমে যতটা হাইপ হওয়ার কথা ছিল ততটা হয় নাই, বলা চলে বাংলাদেশে কম। তো এর জেনারেল স্টোরি লাইনে এক 14 বছরের ছেলে যে মৃত মানুষের সোল দেখতে পায় এবং সেই সব সোলদের তার সবটুকু দিয়ে হেল্প করার চেষ্টা করে যাতে তারা শান্তি পায়। তো বাকিটা তো বলার কিছু নেই, কারণ আমি তার রিভিউ দিচ্ছি না। তো ব্লেজ 1000 ইয়ার ব্লাড ওয়ার রিলিজ হবে 10 অক্টোবর, যা 4টি কোর্সে হবে, যাতে 48 থেকে 52টা এপিসোড হতে পারে। এখন কথা হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখবো। আমার মতে দুইটাই দেখা উচিত, কিন্তু মানগা অ্যান্ড হাইপের তুলনায় চিনসুম্যান এগিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এইটাই এএনএম-এর প্রথম সিজন হতে চলেছে, তাই হয়তো এটাই মানুষ বেশি দেখবে। আর সত্যি বলতে কথা হচ্ছে এনজয় করার, সেটা যেই এনিমে হোক না কেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।